আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি একটি টয়লেট গোসলখানার কাজ নিয়ে হাজির হয়েছি। তো এই টয়লেট গোসলখানার A to Z অর্থাৎ সকল কাজই আমি আজকে দেখাবো, তো লাস্ট ফিনিশিং পর্যন্ত। তো আশা করি ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো এই টয়লেটে আপনার একটি হাই কমোড ও একটি ফ্যানের লাইন আছে। তো আরেক সাইডে আপনার গোসলখানা, ওইখানে আপনি ঝর্ণা এবং গরম পানির লাইন আছে। তো আরেকটি ভ্যাসিং আছে। তো এই সমস্ত কাজই আপনাদের আমি আজকে দেখাবো। তো এখন আমি 4 ইঞ্চি পাইপের কাজ করতেছি। তো আমি একটি 4 ইঞ্চি পাইপের পানির লাইনের কাজ করতেছি। তো এটা হচ্ছে আপনার গোসলখানা অ্যাক্সেসের জন্য পানির লাইন রাখতেছি। আর ওই সাইডে আপনার একটি টয়লেট, ওই সাইডে আপনার টয়লেটের লাইনটা আমি 4 ইঞ্চি পাইপটি বাইরে নিয়েছি। এখানে আমি একটি টি কানেকশন দিয়ে গোসলখানার পানি আমি কর্নারে রাখবো। তো এই যে মাঝখান দিয়ে আমি ড্রেন করছি, এটা ও টয়লেটের পানি বের হয়ে আসবে, টওয়ালকির পানি, বা ও টয়লেটে গোসল করতে পারবে। আমি এখানে এখন এই লাইনটি আমি জোড়া দিয়ে নিতেছি। এটার মাথায় একটি এলবো আছে, এখান দিয়ে পাস হয়ে টয়লেটে চলে গেছে। টয়লেট থেকে যে পাইপটি এদিকে চলে আসছে, এটা এখন আমি কানেকশন দিয়ে নেব। আমার টয়লেট গোসলখানার পানির লাইনের 4 ইঞ্চি পানির লাইনের কাজ করা শেষ, ভিতরে কাজ করা শেষ। এখন আমার বাকি রইল ময়লা লাইনের কাজ। তো এই সাইডে আমি একটি শর্ট পিস লাগাই দেব, তো এখানে জালি সেটিং হবো। তো তার আগে আমি দেওয়াল কাটা কাজ করতেছি। তো কারেন্টে খুবই প্রবলেম, কারেন্ট থাকে না, এর জন্য আমি গ্রুপ কাটার কাজগুলো করে নিতেছি। এইখানে সুইচ বোর্ড, কারেন্টের লাইন, সামনে একটা লাইট, টয়লেট একটা লাইট, গোসলখানায় একটা লাইট থাকবে, আর গিজারের পয়েন্টটা থাকবে। প্রথমে আমি সোজা করে দাগাই দিতেছি, এরপর ওরা দাগাবে। এখানে গ্যাপটা আপনার 6 ইঞ্চি, কারণ গরম পানির লাইন কনসেল বাল্বটা 6 ইঞ্চি গ্যাপ থাকবে। নিচে দুটি কল থাকবে, কলটাও থাকবে আপনার 6 ইঞ্চি গ্যাপ। পরবর্তীতে এখানে মিক্সার কল লাগাতে পারবে, এর জন্য 6 ইঞ্চির গ্যাসের মাত্রা দিয়ে আমরা সবসময় কাজ করি। তো এখন আমি ময়লা লাইনের কাজ করব।
এই জন্য আমি একটি লং ট্যাপ ভালো করে সলিউশন দিয়ে লাগাই নিছি। এক সাইডে আপনার হাই কমর থাকবো, আর এক সাইডে আপনি লো কমর। এই জন্য মিডলে আমি একটি প্লেনটি ব্যবহার করতেছি, আর এই সাইডে আরেকটি লং ট্যাপ থাকবো। এই যে আমি লং ট্যাপটি লাগাই দিতেছি। তো আমার দুইটি লং ট্যাপ লাগানোর কাজ শেষ। এখন এটা আমি টয়লেটে সেটিং করব। তো এটা আমি প্লেনটির মাথায় লাগাই নিব। 10 ইঞ্চির ভিতর দিয়ে চলে যাবো বাহিরে। তো এটা আমি লং ট্যাপের মাথায় লাগাই নেব। এখানে আমি এটা সেটিং করব। তো লং ট্যাপ সাইজ হবে, এখান থেকে আরো মাটি সরাইতে হবে। আমার কাজ ময়লার বাইরে কাজ শেষ। পিছনে আমি একটি গ্যাস পাইপ লাগিয়ে নিলাম। ওই প্লেনটির মাথায় যেটা 10 ইঞ্চি দিয়ে বের হয়েছে ওইখানে আমি একটি ব্যাকডোরটি লাগিয়ে উপর দিয়ে আমি গ্যাস পাইপ লাগিয়ে নিছি। আর এই পাইপটি হচ্ছে আপনার টয়লেট গোসলখানার পানি বের হয়ে আসবে। তো এখানে একটি ব্যাকডোর এলবো লাগে, নিচে একটি প্লেন এলবো লাগে। তো পাগারে নামাই দিছি লাইনটি। তো এখন আমি প্লাম্বিংয়ের কাজ করব। এদিক দিয়ে আমার গ্রুপ কাটার কাজও শেষ হয়ে গেছে। তো টয়লেটে প্রথমে আমি টয়লেটে কাজটা শুরু করছি। তো টয়লেটে এখানে একটি কলম আছে, কলমের নিচে লাইন আমি দেখতে পাচ্ছেন যে আমার প্লাম্বিংয়ের কাজ করা হয়ে গেছে। তো এই ভিডিওয়ে আমার সম্পূর্ণ প্লাম্বিংয়ের কাজ করা দেখাইলাম না। তো আগের ভিডিও আমি দেখাইছি, এর জন্য এখানে আপনার দুটি কনসেল বাল্ব রয়েছে, একটি ঠান্ডার ও একটি গরমের জন্য। উপরে শাওয়ারের লাইন। তো আমার 4 ইঞ্চি পাইপ ও প্লাম্বিংয়ের সমস্ত কাজ আজকে শেষ হয়েছে। তো এখানে একটা বেসিংয়ের লাইন। তো এই সকল কাজ আমি আজকে একদিনে শেষ দিছি। তো আমার বাকি রইল ফিনিশিংয়ের কাজ। তো এরপর আমি ফিনিশিংয়ের কাজগুলো দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকেন। এই ভিডিওয়ে দেখাই দিব ফিনিশিংয়ের কাজগুলো।
এটাই যে হাই কমোডের লাইন, এখানে একটা পুশ শাওয়ারের লাইন আর পিছনে লো ডাউনের লাইন, আর এটা হচ্ছে আমাদের প্যানের লাইন। তো এখন আমি এই টয়লেটের ফিনিশিংয়ের কাজগুলো দেখাবো। টাইলস করার আগে কাজ করে রেখে গেছিলাম, এখন টাইলস করার কাজ শেষ। তো এই যে আপনার গ্যাস পাইপ, আর এটা 1 ইঞ্চি পাইপ ট্যাঙ্কির থেকে সাপ্লাই এর লাইন, টয়লেটে পানি যাবে, আর এটা মোটর থেকে ট্যাঙ্কিতে উঠবে। তো এখন আমি বন প্লাগগুলো খুলে নিতেছি। আর এই যে আমার কনসিল বাল্বের 2টি মাথা, এই যে এখানে আমার হাই কমোডার ফ্যানের লাইন করে রেখেছিলাম। তো ফ্যান বসানো হয়ে গেছে, এখন আমি হাই কমোডটা সেটিং করব। তো দেখতে পাচ্ছেন যে টাইস করার পরে আমি এখন আজকে কাজ করবার আইছি। তো প্রথমে আমি এখানে একটি ব্যাসিং সেটিং করব, এটা সেই ব্যাসিংয়ের লাইন। তো কনসেল ভালভের পার্ট আর নিচে একটি কল লাগানো হয়ে গেছে। তো গরম পানির কলটা আমি লাগাই নাই, যেহেতু গরম পানি মেশিনটা আজকে লাগাবে না। এখন আমি ব্যাসিংয়ের 2টি হোল করে নিছি, এখানে আমি রয়্যাল ফ্লাগ লাগাইতেছি তো ব্যাসিংয়ের লাটের জন্য। ব্যাসিং কলের নিচে আমি কানেকশন পাইপটি লাগিয়ে নিতেছি, আর এবং ব্যাসিং ওয়েস্টের মধ্যে আমি ম্যাজিক পাইপটি লাগাই নিলাম। তো এখন আমি ব্যাসিংটা সেটিং করব এখানে। তো আমার ব্যাসিং সেটিং করার কাজ হয়ে গেছে, এখন ব্যাসিংয়ের উপরে সেলফ এবং গ্লাস লাগানোর কাজগুলো রয়েছে। তো সেলফটা আমার লাগানো হয়ে গেছে। তো এখন আমি গ্লাসটা সেটিং করব। তো সাবধানের সাথে আপনারা গ্লাস ক্লিপগুলো লাগাবেন, কারণ একটু আর হয়ে গেলে গ্লাসটা ফেটে যেতে পারে। ব্যাসিংয়ের সামনে একটি রিং টাওয়ার অয়েল লাগাই নিতেছি। তো এখন আমি টয়লেটের ভিতরে হাই কমোডটা লাগাবো, এই জন্য আমি মার্কিং করে হাই কমোডের লাটের জন্য হোল করে নিলাম। এখন রয়্যাল ফ্লাগ দিয়ে তো স্ক্রুটা আমি হাই কমোডের সাথে লাগাই নিব। ভালোভাবে আমি টাইট দিয়ে নেবো, যাতে হাই কমোডটা নড়াচড়া না করতে পারে। তো এখন আমি হাই কমোডের লো ডাউনটা সেটিং করব।
Oh shit. Washer দিনে না ওয়াশার নিচে বলো পুরো কিন্তু হাই কমেন্টের উপরের কভারটা আপনার ভালোভাবে টাইট দিয়ে নেবেন, যেহেতু লোডটা এটার মধ্যে পড়বে। তো পিছনে দুইটি অ্যাঙ্গেল বাল্ব রয়েছে, একটি হচ্ছে আপনার লো ডাউনের, আরেকটি পুশ আওয়ারের জন্য। লো ডাউনটা ভালো করে টাইট দিয়ে নিতে হবে আমার। তো এখন আমি ছাদের উপর চলে এসেছি ট্যাঙ্কিটা ফিটিং করার জন্য, কারণ ট্যাঙ্কিটা আমি ওই দিন সেটিং করতে পারছিলাম না। আজকে আমি ট্যাঙ্কিটা সহ সেটিং করব। তো আমার টয়লেটের ভিতরের ফিনিশিং কাজও শেষ, এখন বাকি হয়েছে ট্যাঙ্কি আর মোটরের কানেকশনটা। তো এই সাইডে আমি যে ময়লা জায়গা মোটরটা এখন কানেকশন দিয়ে দিব। ভিডিও করলে ভিউ তেমনি যে ময়লা জায়গা এখানে একটি জিনিস লক্ষ্য করেন, তো একটি মোটরের থেকে কয়টি লাইন বাইর করছে বাড়িওয়ালা, কারণ যখন মিস্ত্রি চাইতে বাড়িওয়ালা বেশি বুঝে, তো তখন কিছু করার নেই, তখন সেইভাবে কাজ করতে হয়। তো আমি এদিকে এসে পড়ছি তো 4 ইঞ্চি পাইপের কাজের জন্য। এই যে আমি যেটার কথা বললাম, তো একটা মোটর থেকে এখানে একটি কলের লাইন রাখছে, তো ওই যে একটা লতা পাইপ দিয়ে কানেকশন আছে মোটর থেকেই, দেখতে পাচ্ছেন ওইখানে একটা বল ওয়াল রয়েছে। এইখানে একটি মোটর থেকে লাইন রাখছে, তো এত লাইন মোটর থেকে রাখার কোনো প্রয়োজন ছিল না, কারণ এইগুলো আমার বাড়িওয়ালাই দিতে বলেছে, এর জন্য আমি দিয়ে দিয়েছি, কিছু করার নাই। তো আমার কাজ অল কমপ্লিট। তো কাজগুলো কেমন হলো আপনারা কমেন্টে জানায়েন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকেন। আবার দেখা হবো অন্য একটি ভিডিওয়। খোদা হাফেজ।